হ্যালো ভিউয়ার্স, আমরা আজ একটা নতুন কন্টেস্ট করছি। সেটা হলো আপনাদের চিপসের ওপরে কিছু কন্টেস্ট। আর আমাদের দুটো প্রতিযোগী আছে আমাদের সঙ্গে, এই যে আমাদের মিস্টার অয়ন অ্যান্ড মিস্টার শুভ। এদের দুজনকে নিয়ে আজকের মেনলি কন্টেস্টটা। তো দেখুন আমরা কি নিয়ে এসেছি, সেগুলো দিয়ে আমাদের মেনলি কন্টেস্টটা হবে। তো দেখিয়ে দিই আপনাদেরকে। বন্ধুরা, যে জিনিসগুলো আমরা বলেছিলাম আমাদের পাড়ার নিজস্ব কিছু পাড়া থেকে কিছু কালেক্ট করেছি, কিছু চিপস অ্যান্ড কিছু ধরুন কুরকুরে টাইপের কিছু প্রোডাক্ট। তো তার মধ্যে ধরুন 10 রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে। তো একটা করে দেখাই। এটা ধরুন আপনার আছে ফান প্লিস বলে একটা কুরকুরে টাইপের কিছু আছে, এবং এটা আছে আপনার ক্র্যাক্স, ওকে। আর এটা আছে আপনার লেস লেমন, এবং এটার সঙ্গে আছে আপনার সিটি মার, এটাও একটা ধরুন চিপস জাতীয়। এবং এটা আছে আপনার ক্র্যাক্স ফ্রেন্ডস, ওকে। অ্যান্ড এটা আছে আপনার কুরকুরে, এটা সবাই আপনারা চেনেন। আর এটা আছে আপনাদের জঙ্গল বুক বলে একটা ধরুন চিপস। আর এটা আছে আপনাদের লেস টমেটো, অ্যান্ড এটা আছে বিঙ্গো টেরেমেরি, এটা আছে ক্র্যাক্স রিং, ওকে। টোটাল এই 10 রকমের আপনাদের এই চিপসগুলো আছে সঙ্গে। আর খেলার নিয়মটা আপনাদেরকে বলে দিই। এরা দুজন হবে পার্টিসিপেন্ট, দুজনকে টোটাল যে চিপসগুলো আছে এগুলো আপনার কাটিং করা হবে, তারপরে এগুলোকে টেস্ট করানো হবে। টেস্ট করানোর পরে টোটাল এদেরকে জিজ্ঞাসা করা হবে এটা কি প্রোডাক্ট আছে, কুরকুরে আছে না ক্র্যাক্স আছে না লেজ আছে। তো এদেরকে যারা সঠিক বলতে পারবে, সঠিক বললে এই কার্ডটা দেখানো হবে, যেহেতু চোখটা বাঁধা থাকবে। আরেকটা প্রসেস হচ্ছে চোখটা বাঁধা থাকবে, চোখ বেঁধেই বলতে হবে। আর সঠিক বললে এই কার্ডটা দেখানো হবে, এবং যদি রং বা ভুল বলে সেক্ষেত্রে এই কার্ডটা দেখানো হবে। আর যে ভুল বলবে আর কি, যে সব থেকে কম উত্তর দেবে, মানে সে লুজার হলে তার একটা পানিশমেন্ট আছে, সেটা খুবই কড়া। সেটা হয়তো আপনারা জানেন, স্কুল লাইফে আপনারাও করেছেন। সেটা হলো নীল ডাউন। যে লুজার হবে তাকে কিন্তু নীল ডাউন হতে হবে। পার্টিসিপেন্ট আমাদের মিস্টার অয়ন অ্যান্ড মিস্টার শুভ। হাই বলে দাও। ওকে, স্টার্ট। বন্ধুরা, এবার আমরা চিপসগুলো কেটে নিচ্ছি। তো প্যাকেটগুলো আমরা এখন কাটিং করব। কাটিং করার পরে তারপরে এদেরকে টেস্ট করাবো। কিন্তু আরেকটা কথা বলা হয়নি, সেটা হলো এদেরকে যখন চোখ বেঁধে এগুলো টেস্ট করাবো, একটা করে পয়েন্ট যোগ হবে। ধরুন এটা যখন যদি ওরা বলে সঠিক বলতে পেরেছে তো 1 পয়েন্ট পাবে, আর যদি না বলতে পারে সেক্ষেত্রে 0। তো এটা আমরা অ্যাড করবো। আমরা প্যাকেটগুলো কেটে নিচ্ছি এক এক করে, ঠিক আছে। প্যাকেটগুলো কেটে নিই, কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কাটা হলো। বিঙ্গো টেরে কাটা হয়ে গেল। আর লিস্টটা কেটে নেব। ওকে, লাস্ট আমরা কাটলাম ফ্রিটস, ক্র্যাক্স ফ্রিটস। ওকে, লেটস গো।
চালু করছি আমাদের এবার প্রোগ্রামটা। আর প্রথমে আমরা শুভকে দিয়ে শুরু করি। শুভ দিয়েই করা যাক। আমাদের চোখ বাঁধা এটা কোথায় রাখলাম, এই যে ওকে, এটা পেয়ে গেছি। তো এটা দিয়ে প্রথম শুরু করব। স্টার্ট নাও শুভ। দেখা যাচ্ছে না তো? ওকে, এদিকে দেখাও, সোজা সামনের দিকে। ওকে, তোমাকে প্রথম কি টেস্ট করানো যায়? না, তারপর বলো কি আছে? আচ্ছা, এটা বন্ধুরা এই কার্ডটা। ওকে, পয়েন্ট আমরা অ্যাড করে নিচ্ছি। শুভ, ওকে, পয়েন্ট দিলাম। শুভ একটা হয়ে গেল কন্টেস্টে, একটা তো হয়ে গেল। নেক্সট দিব বন্ধুরা, এটা কেউ দেখতে পাচ্ছে না। কোন কার্ড দেখাবো? কোন কার্ড দেখাবো? রেড লেগ। ওকে, রেড লেগ বন্ধুরা, এই কার্ডটা পয়েন্ট অ্যাড করে দিলাম। ঠিক কি ভুল কন্টেস্টের পরেই বলবো। ওকে, নেক্সট আমরা দেব এটা। ওকে, বলো তোমার জন্য কার্ড রেডি আছে? ওকে, তাহলে তোমার কার্ড এটা। পয়েন্টটা অ্যাড করে দিই। পয়েন্টটা অ্যাড করে দিলাম। নেক্সট ফান ফিল্ডসের পরে কি দেওয়া যায়? ঠিক আছে, দেখে নিই সেটা তো আমাদের দেখতে হবে অবশ্যই। বল এটা কি আছে? বিঙ্গো টেরেমেরে। বিঙ্গো টেরেমেরে। ওকে, এটা হলো এই কার্ড। ওকে, পয়েন্ট অ্যাড করে দিই। ওকে, নেক্সট যেটা দেবো সেটা হচ্ছে এটা। ওকে, দেখে নিন, এর থেকেই দেবো। বল, জঙ্গল বুক। জঙ্গল বুক। ওকে, এই কার্ড দেখে নিলেন আপনারা। কার্ডটা আমরা অ্যাড করে দিলাম। আচ্ছা, কটা হয়ে গেল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়ে গেল। 5 রকম টেস্ট করানো হয়ে গেছে। নেক্সট যেটা টেস্ট করাবো সেটা হলো এটা। ঠিক আছে, বল। কুরকুরে। আচ্ছা, কুরকুরে সেক্ষেত্রে ওর এই কার্ডটা হবে। এই কার্ডটা হচ্ছে, ওকে, অ্যাড করে দিলাম। নেক্সট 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 নেক্সট
বলো এটা কি আছে বলো। লেমন চিজ, লেমন লেমন লেস, লেমন। ওকে, এই কার্ডটা। ওকে, সেক্ষেত্রে পয়েন্টটা যোগ হয়ে গেল। 1 2 3 4 5 6 7, 7টা হয়ে গেল। ওকে, এরপরে 7টা হয়ে গেল, তার মানে আরো 3টে তাকে দিতে হবে। কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, এটা। ওকে, ক্র্যাকস কালস। ওকে, ঠিক আছে বন্ধুরা, পয়েন্টটা অ্যাড করে দিলাম। 1 2 3 4 5 6 7 8, আরো দুটো টেস্ট করাবো। সো কোন দুটো বাকি আছে, সেই দুটোই করাবো। এটা করাবো। ক্র্যাকস রিংস। ওকে, ঠিক আছে। আর একটাই বাকি আছে, সেটাই দেবো। ওকে, সেটা হলো এটা। ওকে, কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো বলো। কি কার্ড, কি কার্ড, কি কার্ড বলে ফেলো। বিঙ্গো টেরে মেরে। বিঙ্গো টেরে মেরে, এটাই বলছো তো? হ্যাঁ। কনফিউজ নেই তো কোনো? না। কোনো কনফিউজ নেই। ওকে, তাহলে সেক্ষেত্রে এই কার্ডটা। ওকে, তাহলে শুভর কন্টেস্ট এখানে শেষ হচ্ছে। শুভ 10 রকম শুভকে টেস্ট করানো হলো। শুভ টোটাল কত হলো সেটা পরে জানাবো। আর শুভর এবার আমরা খুলে দেবো। শুভর খুলে দেওয়ার পরে নেক্সট অয়নকে চালু করব। অয়নের চালু করার পরে অয়ন কটা পাচ্ছে, এবার দেখা যাক শুভ লুজার হয় না অয়ন লুজার হয়, তার সেইভাবে তার পানিশমেন্টটা হবে। ওকে, তো শুভর পটিটা খুলে দিচ্ছি আমরা। তো শুভ, তোমার পয়েন্টটা তুমি পরেই দেখতে পাবে। নেক্সট অয়নের এটা চালু করছি। অয়ন তুমি রেডি তো? ওকে, ভালো করে বলবে, দেখতে পাচ্ছ না তো? না। দেখতে পাচ্ছ না তো? না। হ্যাঁ, না। দেখতে পাচ্ছ না। ওকে, তাহলে সেক্ষেত্রে তোমাকে কি দিয়ে চালু করা যায়, কি দিয়ে চালু করা যায়, কি দিয়ে চালু করা যায়। তোমাকে চালু করব এটা দিয়ে। এটা বলো, এটা কি? রেড লেস। ওকে, তোমার জন্য এই কার্ডটা বড়। ওকে, তোমার পয়েন্টটা অ্যাড করে দিই। তোমার পয়েন্টটা অ্যাড করে দিলাম। আচ্ছা, নেক্সট তোমাকে দেব কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়। এটা, ঠিক আছে? বলো এটা কি আছে? ক্র্যাকস ফিট। তো সেক্ষেত্রে তোমার কার্ড এটা, এটা হচ্ছে তোমার কার্ড। ওকে, তোমাকে দেওয়া হলো 2 রকম কার্ড হয়ে গেল। ওকে, ওকে, তোমাকে কি দেওয়া যায়, কি দেওয়া যায়, এটা দেওয়া যায়। ওকে, বলো এটা কি আছে? কি বুঝছো বলো, কি কার্ড দেখাবো? ক্র্যাকস কালস। ওকে, তাহলে এই কার্ডটা। ওকে, ডার্কালস। তাহলে তোমাকে কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, এটা বলবা।
কি করে এবারে বলো বলো এটা কি আছে? কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো বলো? কি কার্ড দেখাবো? কুরকুরে। কুরকুরে, তাহলে এই কার্ডটা দেখাতে হবে। ওকে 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 নেক্সট কি দেওয়া যায়? নেক্সট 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 এটা বলো এটা কি কার্ড দেখাবো বলো? লেমন লেস। লেমন লেস, এই কার্ডটা। ওকে পয়েন্টটা অ্যাড করে দিই। সোজা হয়ে বসো শুভ তুমি। নেক্সট এবার তোমাকে 5টা টেস্ট করানো হয়ে গেল। এবার করাবো এটা টেস্ট। কি আছে দেখা যাক। বলো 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 কি আছে বলো? ফান। কি ফান? আচ্ছা ফান, ওকে ফান মানে তোমার কার্ড তাহলে এটা। ওকে নেক্সট পয়েন্টটা অ্যাড করে দিই আমি। পয়েন্টটা অ্যাড করে দেওয়ার পরে তোমাকে নেক্সট যেটা যাব সেটা হলো এটা। তাতে কি আছে বলো? কি মনে হচ্ছে তোমার টেস্টটা? সিটি মার্ট। সিটি মার্ট, তাহলে এই কার্ডটা বরাদ্দ। ওকে ওকে পয়েন্টটা অ্যাড করে দিলাম। এবার যেটা দেব সেটা হলো ওকে বলো তো এটা কি আছে? কি কার্ড দেখাবো, কি কার্ড দেখাবো? জঙ্গল বুক। জঙ্গল, এই কার্ড। ওকে নেক্সট দুটো বাকি আছে, দুটোর মধ্যে এটা দেব। এটা কি আছে? এটা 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 বলো এটা কি আছে? কি কার্ড দেখাবো বলো? তুমি বলো কি কার্ড দেখাবো? রাইট অর রং? কি দেখাবো? বিঙ্গো টেনে মেরে। বিঙ্গো টেনে ওকে একটাই আছে। আচ্ছা পয়েন্ট অ্যাড করে দিই। পয়েন্ট অ্যাড করে দিলাম। তো সেক্ষেত্রে এটা বন্ধুরা এবং লাস্ট, এটাই লাস্ট। তো এটা বলতে পারলেই উইনার হয়। এখন বলা যাচ্ছে না কি হয়, লাস্টে বলবো, দেখা যাবে কি আছে বলো। বল বল ব্যাক্স রিংস। ব্যাক্স রিংস। তো সেক্ষেত্রে এটা কাজ। তো বন্ধুরা পয়েন্ট যেটা হলো, পয়েন্টটা যেটা দেখা যাচ্ছে সেটা সমান সমান শুভ কিন্তু একটা ভুল বলেছে। শুভ কিন্তু একটা ভুল বলেছে। সো অয়ন 10টার মধ্যে 10টা রাইট উত্তর দিয়েছে, শুভ 10টার মধ্যে 9টা উত্তর দিয়েছে। শুভ একটা কিন্তু রং বলেছে। ওকে ক্যামেরাটা ক্লিক করো, ক্লিক করো, ওখানে পজ করো। সো বন্ধুরা শুভ তাহলে একটাই ভুল বললো, সেটা হলো ফান ফিস্ট। এটাকে ও বলেছিল বিঙ্গো ট্রে মেরে, যে কারণে ওর 1 পয়েন্ট মাইনাস গেছে। অয়ন পেয়েছে 10 আর শুভ পেয়েছে 9। সেক্ষেত্রে পানিশমেন্টটা শুভরই হবে। তো শুভ তুমি পানিশমেন্টের জন্য রেডি হও। তোমার পানিশমেন্টটা কি আছে? নীল ডাউন। তো উঠে দাঁড়াও, দুজন উঠে দাঁড়াও। তাহলে কে নীল ডাউন কে হবে? তুমি। তো নীল ডাউনের জন্য রেডি হও। ওকে ওকে
সো নীল ডাউন। ইয়ে আমি উইনার। শুভ নীল ডাউন। ওকে শুভ নীল ডাউন। কতক্ষণ শুভ দেখি, মুখ দেখি, মুখটা দেখাও, মুখটা দেখাও বাবা। নাও স্টার্ট নাও, স্টার্ট নাও।